মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? লাইভে না, কি নাম বলেন? নাম বলেন। লাইভে কি আছে? কামরুন নাহার। ওনার বাড়ি হবিগঞ্জে নাকি? সিলেট। ওনার বাড়ি সিলেট। উনি সিলেট থেকে কুমিল্লা আসেন চিকিৎসার জন্য। তা আমার জিজ্ঞাসা হচ্ছে এইটুকু যে একটা রোগী সিলেট থেকে কুমিল্লা পর্যন্ত আসতে হবে কেন চিকিৎসার জন্য? তো উনি দেখান এখানে, উনি পরীক্ষা নিরীক্ষা ওনার দেখান এখানে, উনি যান এখানে। কতদিন যাবত এই সমস্যা? গত ডিসেম্বর মাস থেকে ওনার শুধু শরীরে জ্বালা পোড়া, ব্যথা, ঘুম নাই, আর কি খাইতে পারে না, হজম হয় না, টয়লেট ক্লিয়ার হয় না, কিছুই নাই। ওনার মূলত খারাপ হচ্ছে মেরুদণ্ড, স্পাইন, ওনার হিপ জয়েন্ট খারাপ। তা আমরা ওনাকে চিকিৎসার জন্য নিয়েছি আজকেই প্রথম। আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করবো। হাট করবেন না, কিচ্ছু হাট করবেন না। হাট করেন না। শব্দ করছে, সমস্যা কোথায়? শব্দ না করলে আমরা আগে চেক করে রয়েছি কেন? কোমরে দুঃখ পান, কোমরে দুঃখ পাইলে কিছু না, কোমরে করে কোন দুঃখ পাইলে কি বলবো? Padang. আমরা আবার দ্বিতীয় দিনের চিকিৎসা শেষ করি এবং দ্বিতীয় দিন চিকিৎসা দেওয়ার ফলে ওনার যে বুকের মধ্যে একটা অস্থিরতা ছিল, কষ্ট ছিল, তারপরে ওনার এই সারা শরীর জ্বালা পোড়া করতো, আর কি ব্যথা করতো। মনে হইতো যে উনি ব্যথা উঠলে, মানে এখানে ব্যথা উঠলে মনে হইতো যে একেবারে উনি আর মারা যাবেন, যে আমি আর বাঁচতাম না, এরকম না? এখন বাঁচব বলে মনে হয়, এখন বাঁচব বলে মনে হয়। আগের থেকে ভালো আছেন? আচ্ছা, আগের থেকে ভালো আছে। খোদা হাফেজ।